গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাগছে ভালো করে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা গুড ইভিনিং না, সরি গুড আফটারনুন হবে। আর একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। মানে প্রচণ্ড সর্দি, গলা মানে সর্দি ফর্দি কিছু না, ঠান্ডাও হয়েছে আর মানে ঠান্ডা লেগে কাশিটাও হয়েছে। মানে বুঝতেই পারছো তো, রিয়েল একটু কাশি হচ্ছে, সেই জন্য ভাবছি তোমাদের কাছে একটু শেয়ার করি, ঠিক আছে? তো বেশি এসে যাচ্ছে, চল। টাটা।